Hello, good morning everyone. Welcome back to my channel. I hope you people are doing amazing. তো আজকে সকাল সকাল খুব সকালে ব্লগটা স্টার্ট করছি। It's 4:30 in the अरे कहना क्या चाहते हो morning. তো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? We are going to হাতি সাফারি। We are going to elephant safari. তো কোথায় আছে? হলংয়ে না? হ্যাঁ, জলদাপাড়া ওখানে। হ্যাঁ, জলদাপাড়া হলংয়ে আছে। তো ওখানেই যাচ্ছি। আমি নিজেও ঠিকমতো জানি না আমি কোথায় যাচ্ছি। তো আমি নিজে আগে যাব, তারপরে আই উইল গিভ ইউ মোর ডিটেলস অ্যাবাউট দ্যাট। তো আগে চলো, ওখানে অনেক দেরি হয়ে যাবে, কারণ 5:30 থেকে স্টার্ট হয়ে যাবে। তো ফটাফট যাওয়া যাক। এখন 4:30 মতো বাজে, আর এখনও দেখো পুরো অন্ধকার হয়ে আছে। এখনও মানে সানরাইজ হয়নি, এত অন্ধকার। এত সকালে তো কখনো ওঠা হয় না, 4:30 মতো বাজে, আর দেখো বাইরেটা কি অন্ধকার। এখন বাইরে বেশ ঠান্ডা আছে, চিলি ওয়েদার। আমরা বেরিয়ে তো গেছি, কিন্তু একটু ভয়ে ভয়ে যাচ্ছি, কারণ কি এখানে এই টাইমটাতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই টাইমটাতে ধান পাকে, আর আশেপাশে প্রচুর ধানের ক্ষেত আছে, আর প্রচুর হাতি আসে, হাতির পাল আসে। একবার 28টা হাতি বেরিয়েছিল না? একবার 28টা হাতি, হ্যাঁ, কলম যেখানে থাকে তার সামনে 28টা হাতি বেরিয়েছিল। তো এই টাইমটা ওরা আসে, মানে ধান খেতে, পাকা ধান খেতে আসে। তো বেরিয়ে যেতে আমরা ভয়ে ভয়েই বেরোচ্ছি, যে আশেপাশে দেখে যেতে হচ্ছে যে ফট করে হাতির কবলে না পড়ে যায় হাতি সাফারি করতে গিয়ে। তো দেখি, আপাতত তো ফাঁকাই আছে। আমি একাও যাচ্ছি না, বর্ষারা যাচ্ছে, রিঙ্কুদিরা যাচ্ছে না, কারণ এখন আর এক্সাম আছে। তো চলো এখন যাওয়া যাক। যেদিন সাফারি, তার আগের দিন সন্ধ্যের দিকে টিকিট কাউন্টার থেকে তোমাদের কল করা হবে একটা বোর্ডিং পাস বানানোর জন্য। সাথে ভোটার কার্ড নিয়ে যেতে হবে প্রত্যেকের। যদি 6:30টার শিফট থাকে, তাহলে 5টার মধ্যে এন্ট্রি গেটে এসে রিপোর্ট করতে হবে। আর এখান থেকে একজন গাইড বুক করতে হবে, তার জন্য 350 টাকা পে করতে হবে। আর যদি নিজস্ব কার থাকে, তাহলে কারের জন্য 400 টাকা পে করতে হবে। অর্থাৎ গাইড আর কার মিলিয়ে টোটাল 750 টাকা পে করতে হবে। তারপর ওই গাইড তোমাদের বোর্ডিং পয়েন্ট হলং বাংলো পর্যন্ত নিয়ে যাবে গাইড করে। না, বাট ওখানে একটা বাইসন আছে না, পিছন থেকে তো পুরো গরুর মতোই লাগছে। সামনে, হ্যাঁ, সামনে থেকে দেখলে বড় লাগতো হয়তো, এখন বোঝা যাচ্ছে না। জল খেতে এসেছিল মেবি, না? একটা স্ট্রিম আছে। এখন আলো হয়ে গেছে, ভালো লাগছে দেখতে। এখন তাও একটু ভিজিবল সবকিছু। কিছুক্ষণ আগে একদম কিছু দেখাই যাচ্ছিল না। যে গাইড উনি বললেন যে ওই যে শুকনো গাছটা দেখা যাচ্ছে, ওখানে যে বসে আছে একটা ডট দেখা যাচ্ছে, ওখানে ময়ূরী বসে আছে। বলছে গাছে গেছে, এখন মানে প্রচুর ময়ূর বসে আছে, হর্নবিলের আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, ওই যে বাইসন, বাট বোঝা যাচ্ছে না ক্যামেরায়। হ্যাঁ,
মাথাটা অনেকটা বড়। এর থেকে এসে বেরিয়ে এখানে একটা হলং বাংলো আছে যেখানে রাত্রি নিবাস করা যায়। হ্যাঁ, দাদা বলছে যে এখানে লবণ ফেলা হয়, তাই না? এখানে কি এখানে লবণ ফেলা হয়? লবণ রাখা হয়। হ্যাঁ, কেন দাদা লবণ ফেলা হয়? অ্যাকচুয়ালি অ্যানিমেলদের জন্য, অ্যানিমেলরা হার্বিভোরাস অ্যানিমেলরা লবণ খেতে ভালোবাসে। খেতে ভালোবাসে বলতে অ্যাকচুয়ালি এরা গ্রেজিং এর আগে পরে এই আচ্ছা, লবণটা আচ্ছা। পছন্দ করে। আচ্ছা, গ্রেজিং এর আফটার আর বিফোর কি করে ওরা সল্টটা পছন্দ করে। আচ্ছা, এই জন্য এখানে দেওয়া হয় না, লবণ দেওয়া হয়। বাহ, ভালো। অ্যাকচুয়ালি ওটা দিতেই হবে এমন কোনো পসিবিলিটি না। আচ্ছা, আচ্ছা। দেওয়া হয় হলো এটা টুরিস্টদের সুবিধার জন্য। আচ্ছা, যাতে ওরা অ্যাট্রাক্ট হয়। আচ্ছা, আচ্ছা। কাছের থেকে দেখতে আচ্ছা, পায়। আচ্ছা, অ্যাট্রাক্ট হবে। ওনারা রোটেট করলে তারপরে আমরা বুঝতে পারবো না, হাতিটা ঘুরে রোটেট করবে। আমি বলবো তারপর। আচ্ছা, আচ্ছা, না না তার আগে হাতিও ভিড়বে না, কেউ না, বুঝতেও ঠিক পারবে আছে, না। হ্যাঁ। পড়ে যাবো না তো? 20 জনের ব্যাপার দিদি, কেউ 2 জন, কেউ 3 জন, কেউ 5 জন মিলায় উঠানো মানে বিরাট ব্যাপার আছে। হ্যাঁ, এই যে হাতিটা রোটেট হয়ে যাচ্ছে। যাবে না। তারপরে আমরা ঘুরে গেলে আমরা বসবো। কোথায় কাপ কোথায়? বাচ্চাটা আমাদের সঙ্গে আছে।
সাফারি কমপ্লিট। আমরা সাফারি থেকে নেমেই তারপরে দেখছি এখানে এই যে যেরকম দেখছো রিং রিং হয়ে আছে, এখানে একটা পাইথন রোদ পোহাচ্ছে মেবি না, এই যে স্কেল গুলো কি করছে, শাইন করছে। ক্যামেরা তো ভালো বোঝা যাচ্ছে না, বাট দেখা যাচ্ছে এখানে একটা পাইথন। কাছে যেও না, কিছু করা যাবে কেউ কেউ খেলছে এলিফ্যান্ট কাফের সাথে। দেখেছো মামা রোডের উপর কি আছে? ময়ূর। আরে বাহ, তিনটে ময়ূর দেখো না, তিনটে ময়ূর না, ময়ূর না ঠিক, এটা ময়ূরী। হ্যাঁ হ্যাঁ ময়ূরী, এই দেখো তিনটে ময়ূরী, কি সুন্দর ক্রস করছে রাস্তা। ওই সামনে আরো আছে, ওই দেখো। হ্যাঁ অনেক আছে, একটা ময়ূর আছে, ময়ূর অনেক আছে, আরো তিনটে ময়ূর। সুমা কি শুধু উড়ে গেল। ওই দেখো তোমরা একটা ময়ূর, আঙুলটা কোথায়? এই তো এখানটা ময়ূর না, ময়ূর এটা ময়ূর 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 না? হ্যাঁ বোঝা যাচ্ছে না না, বোঝা যাচ্ছে। মানে আমরা দেখতে আইতে বোঝা যাচ্ছে, ক্যামেরা বোঝা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ, বাট বোঝা যাচ্ছে। ফিরে যাওয়ার পথে কতগুলো ময়ূর দেখা যাচ্ছে। হ্যাঁ না তোলে নি, ওই হাফ আমাদের দেখে আর তুলবে না। কতগুলো ময়ূর দেখেছো? খোলা ময়ূরের কালারই আলাদা হয় না, সুন্দর। অনেক দেখলাম ময়ূর। তো আমাদের হাতির সাফারি যেটা সেটা কমপ্লিট হয়ে গেছে, আমরা ওই এরিয়া থেকেও বেরিয়ে গেছি, এখন হাইওয়েতে আছি। তো খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, নতুন এক্সপিরিয়েন্স ছিল। হাতি চোখে দেখেছি বাট হাতির পিঠে কোনোদিনও চড়িনি, আর ওদের যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা খুব ভালো ছিল, 4 জন করে অ্যাকোমোডেট করতে পারছিল, তো খুব ভালো ছিল। আর যখন আমরা রাইড করছিলাম হাতিতে তখন আমরা বেশি কথা বলিনি, কেন কি সাইলেন্স ব্রেক হচ্ছিল, তাতে অনেক অ্যানিমেলস চলে যেতে পারে, পালিয়ে যেতে পারে। একটা রাইনো দেখেছি, প্রচুর ময়ূর দেখেছি, একটা পাইথন দেখেছি, আর কিছু বার্ডস দেখেছি। তো খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, খুব ভালো সময়টা কাটলো। আমাদের যে গাইড ছিলেন তিনিও অনেক কিছু বললেন, তো ভালো একটা সময় কাটলো। হয়তো এখন ডিরেক্ট বাড়ি চলে যাব, নইলে হয়তো ব্রেকফাস্ট করে যাব। তো কি করি না করি দেখছি, তো সঙ্গে থেকো। ব্রেকফাস্ট চলে এসছে, আর একটা আসছে, আমি পুরি সবজি খাবো। আমার ব্রেকফাস্টও চলে এসছে, পুরি আছে, সবজি আছে, মিষ্টি আছে, বানানা আছে।